ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু অ্যানাদার ব্লগ। আজকে যে ফুল গাছটি আমি দেখাবো এটা ভীষণ সুন্দর দেখতে। বেবি পিঙ্ক কালারের মধ্যে হট পিঙ্ক কালারের একটা শেড মাঝখান থেকে, যেটাকে ম্যাজেন্টা কালারও বলা হয়। ফুলগুলি দেখতে এতটা সুন্দর যে দূর থেকে আপনি দেখলে মনে করবেন এটা একটা গোলাপ ফুল, বাট এটা গোলাপ নয়। আর গাছটা আসলে ভীষণ সুন্দর। দেখুন পাতাগুলোও ভীষণ সুন্দর, ফুলগুলো বেশ বড় বড় হয়। আপনারা যারা এই ফুল গাছটি দেখেছেন বা যাদের বাড়িতে আছেন তারা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন ফুলটির কী নাম, বিকজ আমি ফুলটির নাম জানি না। তবে অনেকে বলেছেন এটা স্টার ফুল। বাট ফুলগুলো এতটাই সুন্দর যে আপনার দেখলে খুবই ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। আর এই ফুলগুলো অনেক যত্ন করে বড় করেছি, দেখতেই পাচ্ছেন। আমার কাছে আরও অনেক কালারের আছে এই ফুলগুলো, তো আজকে শুধু আপনাদেরকে আমি এই কালারটাই দেখালাম। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ অন্য কালারগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং কমেন্টস করবেন, লাইক করবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।